আমরা একটা নৌকা তুলছি কাঠের। আপনারা সবাই কই আছেন? এই যে শাহিন ভাই, এই যে এটা পড়লাম ভাই, শীত কামার এ দাঁড়ান আমরা সুইটার ফেরালি। শালার পুত জীবন না বেদনা। আমরা সবাই দেখেন কি পড়া রয়েছে, দিনের বিকালে হইলে আরো ভালো লাগতো। তাড়াতাড়ি পড়ছে এরা। আমরা এমনি উগান্ডার মানুষ তো আছে, এরা কালা। জেল ভাই কত হাই হেলো দেন। মনে করেন বউ রে ভাড়া আমি বুঝেন না, আফসোস করবো। আমি কইছি যে তোর লই আমি ডুবাই, চিন্তা করিস না। হুম, পরে ছবি তুলবো, আগে দেখে দিই না। যেই ডেই করো হাতের তে ফইরো না। হ্যাঁ কইতাছি যেই ডেই করো হাতের তে ফইরো না। পরে 3000 রিয়াল শেয়ার। তেরে বিনা জায়গাটাই ভাই ভাল লাগতেছে বুঝছেন। টাকা পয়সা মানুষ মনে করেন যে সারা জীবনেই কামাই। অনেক লোক কিন্তু আছে কোটি টাকার উপরে, কিন্তু হ্যাঁ এলাকা সাইডে বাইরে দিতে পারে। সুইটারের বিপরীত পিছনে মেরি আরে সারি জাহান। কেমন ভালো কোনটা? আমার কাছে লাগে চার্জ নেই। এই যে হুয়াই ভালো একটা কাজ করছে। বিরাট ম্যাচটা বাড়াতে